আসসালামু আলাইকুম। আজকে আমরা আমাদের প্রজেক্ট ভিজিটে আসছি। তো এই যে ইউনিয়নটা দেখতে পাচ্ছেন, এর আগে অনেক ভিডিও দিয়েছি, এই বাইরে থেকে আজকেই প্রথম ভিডিও দিচ্ছি। তো চলুন তাহলে দেখা যাক, আমাদের প্রজেক্টের সামনে থেকে দেখাবো। আজকে আসলে আপনাদের সাথে আলোচনা করব। তো আমরা তো জানি এইচভিএসি সিস্টেম, তার মানে হিটিং, ভেন্টিলেশন অ্যান্ড এয়ার কন্ডিশনিং সিস্টেম। তো আজকে শুধুমাত্র আমরা ভেন্টিলেশন সিস্টেম নিয়ে আলোচনা করব, কারণ ভেন্টিলেশন সিস্টেম এইচভিএসি সিস্টেমের একটা বড় একটা পার্ট। এইটা নিয়ে আসলে অনেকে আলোচনা করে না, কিন্তু এটাকে বাদ দিয়ে তো আসলে সম্ভব না। তো তো শুরু, এই যে দেখেন আমাদের একটা বিল্ডিংয়ের, এটা আসলে মেন সাইট। এই দিক দিয়ে আমাদের বিল্ডিংটা 13 তলা। তো এই যে এই দিক দিয়ে, এই সামনে যে 3টা লিফট দেখতেছেন, এর রিসিপশন থাকবে এখানে। তো এই দিক দিয়ে আমাদের একদম উপরে 13 তলা পর্যন্ত ওঠা যাবে, এবং কি শপিং মলেও ঢোকা যাবে এটা দিয়ে। তো আমাদের নিচে 3টা বলে শপিং, এখন আমরা শপিং মল যে দিক দিয়ে ঢুকবে এই দিকে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা গেট থাকবে এই দিক দিয়ে। এই যে সামনে দেখতে পাচ্ছেন এসকেলেটর দেখতে পাচ্ছেন। এই পাশেই একটা রেস্টুরেন্ট হয়েছে, এটার নাম সিক্রেট রেসিপি। তো আমরা এখানে থাকবো না, তো উপর দিকে উঠবো না আজকে, কারণ এর আগেও অনেকবার দেখিয়েছি এইসব। আমরা আসলে চলে যাব বেসমেন্টে কীভাবে কার পার্কিং করছি, কীভাবে ভেন্টিলেশনটা করা হয়েছে এখানে। তো এই যে আমরা বেসমেন্টে চলে আসছি। এই যে সামনে দেখতে পাচ্ছেন আমাদের প্রজেক্ট ম্যানেজার, এনার 30 বছরের এক্সপিরিয়েন্স এই লাইনে। তো এটাকে বলে জেট ফ্যান। এই যে ফ্যানটা দেখতেছেন জেট ফ্যান কেন ইউজ করা হয়? যেখানে আমরা ডাক্টিং করতে পারি না, ডাক্টিং করলে হাইট অনেক কমে যায়, এই জন্য আমরা জেট ফ্যান দিয়ে অনেক স্পিডে। জেট ফ্যান কেন বলা হয়? ওই যে জেট ইঞ্জিন আপনারা দেখেন নাই, অনেক স্পিডে বাতাস বের হয়, ধোঁয়া বের হয়, এই জন্য এটাকে জেট ফ্যান বলা হয়। এই যে ডাক্টিংগুলো দেখতে পাচ্ছেন, এই ব্ল্যাক কালার যে ডাক্টিংটা, এটা হচ্ছে এয়ার কন্ডিশনিং। আর যেটা শুধুমাত্র ডাক্টিং দেখা যাচ্ছে, ওটা হচ্ছে আসলে ভেন্টিলেশনের ডাক্ট, এক্সস্টের জন্য। এই যে আরেকটা জেট ফ্যান আমাদের, এই মুখটা বন্ধ করে রাখছি, কারণ এখনও কমিশনিং করিনি, যাতে ময়লা না ঢুকে, পাখি টাকি যায় বাসা বাঁধে অনেক সময়। এই যে কালো ডাকগুলো, এগুলো ইনসুলেশন করা, নাইট্রোল রাবার ইনসুলেশন করছি। এই যে দেখেন এই জায়গাগুলোতে আবার রাউন্ড করে বাউন্ডারি দেওয়া হবে, যেখানে কালো ডাক করা হয়েছে, করে এখানে এয়ার কন্ডিশন এরিয়া করা হবে। ওই যে সামনে দেখতে পাচ্ছেন, এই যে অনেক বড় একটা লম্বা ডাক্টিং। এই যে ডাকগুলোকে আপনি দেখবেন যে কোনো প্রকার ইনসুলেশন করা নেই, এগুলো আসলে ভেন্টিলেশনের। আর যে ডাকগুলোতে ইনসুলেশন করা আছে, এটা হচ্ছে এয়ার কন্ডিশনিং। এই যে আমরা দেখেন লম্বা একটা ডাক, অনেক ডাক। এই ডাকটা এখান থেকে একদম বেসমেন্ট 2 থেকে একদম টপ ফ্লোরে নিয়ে যেয়ে এক্সস্ট করা হবে, কারণ বাইর থেকে বের করার জায়গা নেই। এই যে দেখেন চিল ওয়াটার পাইপ এই সাইডে চলে গেল। এই যে এই জায়গাটা উপরে আমাদের একটা সুপার শপ হওয়ার কথা ছিল, ওই সুপার শপের স্টোর রুম হওয়ার কথা ছিল এখানে। এই জন্য এখানে এয়ার কন্ডিশন করা হয়েছিল। এই কাজটা এখন পেন্ডিং আছে, তো হয়তো ভবিষ্যতে করবে। এই যে আরেকটা জেট ফ্যান, এখানে একটু লাইটিং কম, এই জন্য বোঝা যাচ্ছে না। তো জেট ফ্যান যখন চালু করবে অবশ্যই আমি আপনাদের দেখাবো। তো জেট ফ্যান ছাড়াও এটা দিয়ে শুধু এই এরিয়ার ভিতরে সার্কুলেশনের জন্য এই জেট ফ্যানগুলো ইউজ করা হবে, এবং কি বাইরে থেকে বাতাস ফ্রেশ এয়ার নেওয়ার জন্য এবং কি এক্সস্ট করার জন্য আলাদা আমাদের এক্সিয়াল ফ্যান আছে। এই এক্সিয়াল ফ্যানগুলোকে আমি অন্য একদিন দেখাবো। তো আজকে শুধু আমি এইটুকুই দেখাচ্ছি। এই যে এটা আমাদের রাইজার, এই দিক দিয়ে রাইজার, কারণ এই রাইজারে কম পাইপ থাকে। এই যে আমাদের একটা বাটারফ্লাই বাল্ব, এই বাল্ব দিয়ে আমরা এই এয়ার কন্ডিশনটাকে, চিল ওয়াটারকে কন্ট্রোল করব। এখানে এই রাইজারটা চলে গেল। তো আমরা এখন বের হব, এই বেসমেন্ট থেকে বের হব, আমরা চলে যাব। এই যে দেখতে পাচ্ছেন, আমরা এখান থেকে আসলে অন্যদিকে চলে যাব, ওই প্ল্যান রুমের দিকে চলে যাব, ওখানে কাজ চলতেছে। তো এই দিকে যাওয়ার পথে দেখাই যে আমাদের প্রজেক্টে যে কেবল, ইলেকট্রিক কেবলগুলো লাগে, এই কেবলগুলো হচ্ছে আসলে এইগুলা। এই যে এখানে আমাদের স্টোর করে রাখছি এখানে। এখন আমরা লিফটের মাধ্যমে উপরে ছাদে চলে যাব, সেই প্ল্যান রুমে চলে যাব। যে প্ল্যান রুম আপনাকে আসলে বারবার দেখাচ্ছি, অনেকে হয়তো বিরক্ত হতে পারে। তো এখানে অনেক কাজ শেষ হয়নি তো এখনো। এই যে আমাদের পাম্প, এই পাম্পটা এর আগে দেখছিলেন আপনি ইনসুলেশন ছাড়া, আমরা ইনসুলেশন করে ফেলছি। এই যে দেখেন এই হেডারগুলো কিন্তু এর আগে ইনসুলেশন করা ছিল না। তো আমাদের অলরেডি বলছিলাম যে একটা চিলার কানেক্ট হয়েছে এই প্ল্যান রুমে, আর একটা চিলার আমরা করব খুব দ্রুত। এই যেটা দেখেন কানেক্ট করে ফেলছি ভাই। তো এই যে দেখেন আমরা এখন, আমি আসলে ওই জায়গায় নিয়ে যাব যে জায়গাতে চিলারটা কাজ হচ্ছে, ওখানে যাচ্ছি। এই যে দেখেন ওয়েল্ডিং করতেছে, ওয়েল্ডিং করার পর এখানে যে ফিনিশিং দেওয়ার জন্য গ্রাইন্ডিং মেশিন দিয়ে গ্রাইন্ডিং করতেছে আমাদের টেকনিশিয়ান। অভিজ্ঞ টেকনিশিয়ান ছাড়া আসলে এইসব ক্রিটিক্যাল কাজগুলো করা যায় না। তো এই যে দেখতে পাচ্ছেন, আমি অন্য সাইড থেকে এই ভিডিওটা করতেছি। এই যে কাজ করতেছে আমার এক সিনিয়র টেকনিশিয়ান আমাদের প্রজেক্টের, সে দীর্ঘ 20 থেকে 25 বছর
সৌদিতে, দুবাইতে, বিভিন্ন জায়গায় এই সেন্ট্রাল এয়ার কন্ডিশন প্ল্যান্টে কাজ করে আসতেছে। সে আমাদের দেশে এসে আমাদের অফিসে এখন আমাদের কোম্পানিতে জব করতেছে। তো আশা করি এই 2 নম্বর চিলারটা যখন চালু হবে আমি আপনাদের সাথে দেখাবো। আশা করি সবাই বুঝতে পারছেন। সবাই আমাদের চ্যানেলটা এখনো যারা সাবস্ক্রাইব করে নেয় সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম।